আমি চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। অ্যাকচুয়ালি একটা জায়গাতে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা চলেও এসেছি। তো গাড়ি থেকে নেমে এবার একটু হেঁটে যেতে হবে। তো চলেছি, আমি এসছি, আমার হাজব্যান্ড এসছে, শাশুড়ি মা এসছে। তো ওর মামার বাড়ি মানে মায়ের দেশের বাড়িতে আমরা যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাই পুরো জায়গাটা। এখানে প্রকৃতিটা আমার বেশ ভালো লাগে, খুব সুন্দর এই জায়গাটা। একদিকে খাল রয়েছে, দুদিকে কি সুন্দর গাছপালা রয়েছে। মামার বাড়িতেও প্রকৃতিটা বেশ সুন্দর। তো তোমাদের সঙ্গে আজকে সারাদিনটা কি করব সব কিছুই শেয়ার করব। আর ওখানে আরও অনেকে রয়েছে, সবার সঙ্গে আজকে তোমাদের পরিচয় হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো কি সুন্দর গ্রাম্য রাস্তা, তাই না? ওই দিকে খাল রয়েছে, মাঝখান দিয়ে হেঁটে যেতে হয়। কি দারুণ লাগে আমার এখানকার প্রকৃতি। ওই দেখো খাল। দেখো আগেকার দিনের পুরনো বাড়িঘর, রাস্তা। বাড়িতে ঢোকার পর এবার আমরা ফ্রেশ হয়ে তারপর আমরা চলে এলাম এখানে পাশে একটা অনেক দিনের পুরনো মন্দির রয়েছে, দেশের বাড়ির মন্দির, সেটা দেখার জন্য। তো চলো তোমাদেরকেও দেখিয়ে নিই তার এক ঝলক। চলো আমরা এবার দেশের বাড়ির এখানে একটা মন্দির রয়েছে, যাব। এইখানটায় কি ঠাকুর থাকে বললে? নারায়ণ ঠাকুরের মন্দির। আর এখানটায় বাসন্তী পুজো হয়, আর এখানে বাসন্তী মায়ের পুজো হয় এই মন্দিরটাতে। বিশাল বড় মন্দিরের জায়গা, এগুলো সব আগেকার দিনের জায়গা। এটা কি গো? ও ও সব পুরোনো দিনের ভাঙাচোরা ঘর বাড়ি। এই জায়গাটা আমার সবচেয়ে খুব ভালো লাগে দেশের বাড়িতে। দেশের বাড়ির বিশাল বড় পুকুর। এখন রোদ পড়েছে বলে, কিন্তু রোদটা যখন থাকে না তখন এইখানে বসে গাছের তলায় বেশ মজা নিতে একটা আলাদা রকমেরই অনুভূতি লাগে, বেশ ভালো লাগে এই জায়গাটা। তো মন্দিরটা ঘুরে এসে তারপর চলে এলাম পুকুর ঘাটের কাছে কিছুক্ষণ বসবো বলে এবং প্রকৃতিটাকে অনুভব করার জন্য। তো চলো তারই এক ঝলক তোমরা দেখতে থাকো আমার সাথে। আমি কোথায় কোথায় ঘুরলাম, ঘন্টার পর ঘন্টা বসে থাকি। এই দেখো জলের মধ্যে একটা সাপ রয়েছে। এইসব পুকুর দেখলে ছোটবেলার কথা যেন মনে পড়ে যায়। কত কুচি কুচি মাছ ঘুরছে। এইদিকে দেখো। এবার চলে এলাম ঘরের মধ্যে। চারিদিকটা ঘোরা হয়ে যেতে সবাই এখন রান্নার জন্য ব্যস্ত। অ্যাকচুয়ালি আমরা অনেকেই রয়েছি, তো একসঙ্গে অনেকেই রয়েছে। এই দেখো পিঙ্কি বৌদি ওই রান্না করছে, নুপুদি এখানে মা মাছ কাটছে, ওইদিকে আরও একজন বৌদি রয়েছে, এই পূর্ণদা,
ওইদিকে ঋষি রয়েছে, তারপরে অনেক কচিকাচারাও আছে, সবার সঙ্গে পরিচয় হবে। তো নুপুদি এখন শাকের তরকারি করতে ব্যস্ত। এই হলো আমার পিঙ্কি বৌদি, পাশেও আরেকজন বৌদি রয়েছে। আর ওইদিকে মেজো মামিমা দেখো কেরম ঢেকে ঘুরে বসেছে ভিডিও করছিলাম বলে। এই দিকে তো আমার পতিদেব, সকলেই চেনো। আর এইদিকে পূর্ণদা পান ভাঙছে। এইভাবে সবাই কাজে একটু একটু করে ব্যস্ত। তারই মাঝখানে আমিও গল্প আড্ডা দিতে দিতেই একটা ভিডিও শট করে ফেললাম তোমাদের জন্য, কারণ বলেইছিলাম সবার সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো। তো এই দিকে দেখো আরেকজন দিদি রয়েছে আর মা, দুজনে মিলে মাছ ছাড়াচ্ছে। এইবার ওখানে একটু গল্প আড্ডা সেরে নিয়ে যাচ্ছি ছাদে। এখানে আরও কয়েকজন কচি কাচারা রয়েছে, তাদের সঙ্গেও তোমাদের পরিচয় করাবো। দেখো যখন বড়দের গ্যাদারিং হয়, তো বড়রা যখন গল্প আড্ডা রান্না বান্নায় মজা থাকে, ছোটদের আর কাজ কি মোবাইল ছাড়া, তো তারা সে কাজেই ব্যস্ত। তো এরপর সবাই চলে এসেছে চান করতে। দেশের বাড়ি আসা মানেই সবাই তো দূর দূরান্তে থাকে, সেখানে পুকুর অ্যাভেলেবেল নয়, শহর বাজারে থাকে। তো দেশের বাড়ি আসলে এই বড় পুকুরে চান করার আনন্দটা কিন্তু সবাই খুব ছুটিয়ে নেয়। তো সবাই এখন চান করতে ব্যস্ত পুকুর ঘাটে। এরপর আমরা গিয়ে আমিও চান করব এবং খাওয়া দাওয়া করব, তারপর একটু গল্প আড্ডা করে আবার আমাকে ফিরে যেতে হবে সার্টেন প্রোগ্রামের জন্য। তো গাইস, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। অ্যাকচুয়ালি ব্লগটা ইনকমপ্লিট আমি জানি, কারণ সার্টেন কিছু কাজ পড়ে যাওয়ার জন্য, আমার প্রোগ্রাম থাকার জন্য আমরা ওখানে রাত্রে স্টে করতে পারিনি। চান করার পরেই খাওয়া দাওয়া করে বেরিয়ে আসতে হয়েছিল, সেই কারণে ব্লগটাও আমি আর কন্টিনিউ করতে পারিনি। যতটা করেছিলাম দেশের বাড়ির প্রাকৃতিক পরিবেশটা দেখানোর চেষ্টা করেছি, বাকি আনন্দের মুহূর্তটা বেশিক্ষণ আমরা কাটাতে পারিনি, সে কারণেই ব্লগটা আর কন্টিনিউ করলাম না। যতটা করেছিলাম ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিসের জন্য আসতে হয়েছিল এবং কি প্রোগ্রাম ছিল সেটা নিয়ে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও ব্লগ আসতে চলেছে। তো এতটুকুই আজকে তোমাদের জন্য। তো কেমন লাগলো দেশের বাড়ির প্রাকৃতিক পরিবেশটা তোমাদের, অবশ্যই নিচের কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে জানাও। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর গাইস, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিওটা দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর থ্যাংক ইউ অল অফ ইউ এতক্ষণ ধরে আমার ভিডিও ব্লগটাকে দেখার জন্য।